Hello dear students, welcome to the official YouTube channel of Zenith Academy. স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে যারা এসএসসি সিজিএল 2022-এর এক্সাম দিয়েছিল টিয়ার-II তাদের পোস্ট প্রেফারেন্সের ডেট দেওয়া হয়েছে। তো ডেটটা কি দেখে নিই আমরা, চলো। তো এখানে দেখো ডেটটা দেওয়া হয়েছে 27শে এপ্রিল থেকে 1 মে। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই পোস্ট প্রেফারেন্স দিতে হবে। দেখো কি বলা হচ্ছে, আমি একটু ডিটেলে বলে দিই তোমাদের যে বিফোর দ্য ডিক্লারেশন অফ ফাইনাল রেজাল্ট অপশন কাম প্রেফারেন্সেস ফর পোস্ট ডিপার্টমেন্টস আর রিকোয়ার্ড টু বি সাবমিটেড বাই দোজ ক্যান্ডিডেটস হু হ্যাভ অ্যাপিয়ার্ড ইন টিয়ার-II এক্সামিনেশন। যারা টিয়ার-II এক্সামিনেশন দিয়েছিলে তাদের অবশ্যই পোস্ট প্রেফারেন্স দিয়ে দিতে হবে এই স্টিপুলেটেড টাইমের মধ্যে কিন্তু। Accordingly, all candidates who have appeared in Tier-II are advised to submit their option cum preference for post departments for CGL 2022 through their respective candidate login on the website of SSC headquarters. এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের অবশ্যই 27 থেকে 1 তারিখের মধ্যে তোমাদের পোস্ট প্রেফারেন্স দিয়ে দিতে হবে। ঠিক আছে, তো এখানে দেখো এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেটস মে প্লিজ নোট দ্যাট the option cum preference can be revised only during the aforesaid period and option cum preferences last submitted by the candidate will be treated as final. তুমি যেটা সাবমিট করবে সেটাই ফাইনাল হয়ে যাবে, কিন্তু তাই খুব কেয়ারফুলি সাবমিট করতে হবে, প্রেফারেন্সটা দিতে হবে। ঠিক আছে, ক্যান্ডিডেট হু ফেল টু এক্সারসাইজ দেয়ার অপশন কাম প্রেফারেন্সেস ডিউরিং দ্য aforesaid period shall not be given any further opportunity for submission of their option cum preference and such candidate will not be considered for inclusion in the final merit list or final selection. তাহলে স্পষ্টভাবে বলা হয়েছে যদি এই ডেটের মধ্যে তোমরা প্রেফারেন্স না দাও তাহলে কিন্তু ফাইনাল লিস্টে নাম থাকবে না। তাহলে অবশ্যই 27 থেকে 1 তারিখের মধ্যে এই ডেটের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের প্রেফারেন্সটা সাবমিট করে দেবে, কারণ এটা বারবার কিন্তু বলা হচ্ছে। দেখো এখানেও কিন্তু একই জিনিস বারবার বলা হয়েছে, যেখানে উইল নট বি প্রোভাইডেড এনি ফার্দার অপরচুনিটি ফর দ্য এক্সারসাইজ অফ অপশন কাম প্রেফারেন্স বিয়ন্ড দ্য ডেটস মেনশন অ্যাবভ। ডেট ওভার হয়ে গেলে তোমরা কিন্তু আর সাবমিট করতে পারবে না। তাই সবাইকে রিকোয়েস্ট, যে ডেটটা দেওয়া হয়েছে ওই ডেটের মধ্যে অবশ্যই তোমরা তোমাদের প্রেফারেন্সটা দেখে নিয়ে ভালো করে ওটা সাবমিট করে দেবে, যাতে তোমাদের ফার্দার কোনো প্রবলেম না হয়। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে। টিল দেন কিপ স্টাডিং।